হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকে আপনাদের এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার সবচেয়ে লাভজনক পালন, যেটা সবচেয়ে আমার ভদ্র পাখি এবং স্ট্যান্ডার্ড, যেটা মায়াবী বলি আমি, সেটা হচ্ছে চাইনিজ সিলভার ডাব। আমি আজকে আপনাদেরকে দেখাবো চাইনিজ সিলভার ডাবের আমি কোন খাঁচা থেকে কয়টা বাচ্চা সংগ্রহ করি, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে এটা দেখাবো এবং কালকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার আর্কিটেকচার ফিন্স পাখির কোন খাঁচা থেকে আমি কয়টা বাচ্চা পাই। সো আসলে এক ভিডিওতে আমি দুইটা দেখাতে চাচ্ছি না। অনেকে আমাকে বলছেন ভাই আপনার ভিডিওর ডিউরেশন টাইমটা অনেক ছোট করে নিয়ে আসেন, তাই আমি আসলে দুই ভাগে ভাগ করে দিছি। সাধারণত আমি চেষ্টা করতাম আপনাদেরকে এক ভিডিওতে দেখানোর। তো এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম, মনে হয় 11 নভেম্বর। সেদিন দেখাইছিলাম যে আমি আমার চাইনিজ সিলভার ডাবগুলোনের মোটামুটি প্রতিটা খাঁচায় ডিম দিছে, কেউ কেউ ছোট ছোট বাচ্চা নিয়ে আসে। তো মাশাল্লাহ ওই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে। সেটা আমি কিভাবে আমার বাচ্চাগুলো সংগ্রহ করি সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে আমার চাইনিজ সিলভার ডাবের আসলে সেট আপ। আমি বেশি চাইনিজ সিলভার ডাব নাই, আমার হয়তো 14-15 জোড়া চাইনিজ সিলভার ডাব আছে, এবং আলহামদুলিল্লাহ এটা একেবারে বলা চলে এরা হচ্ছে পুরা মেশিনের মতন চলতে থাকে। আসলে এটা অনেক লাভজনক একটি পালন। আপনাদেরকে আমি বারবার বলে আসি, আজকে আপনারা ভিডিওতে দেখলেও তাই বুঝতে পারবেন যে একদিকে বাচ্চা বড় হয়ে গেছে আর একদিকে মাশাল্লাহ আবার ডিম নিয়ে বসে আছে। যেমন এই যে এই পেয়ারটার আমার আসলে 2-4 দিন হলো বিক্রি করার। দেখেন ওরা অলরেডি আবার ডিম নিয়ে বসে আছে। তো মাশাল্লাহ প্রতিটা খাঁচায় আমার কিন্তু কেউ কেউ সবাই ডিম বাচ্চা নিয়ে বসে আছে, কেউ ফাঁকা বসে নাই। এটা এমন একটি পালন। তো আর আপনারা চাইনিজ সিলভার ডাব কীভাবে পালন করবেন সেটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার চাইনিজ সিলভার ডাবের যে ভিডিওগুলো দেখবেন আপনারা অনেকটা ধারণা পাবেন চাইনিজ সিলভার ডাবের উপরে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন প্লিজ নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে আর ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর এই চ্যানেলটা কিন্তু আমার শুধুমাত্র যারা পাখি প্রেমিক, যারা পাখি পালন করেন, পাখির ইনফরমেশন এবং আমি যে আমার পাখি থেকে সফলতাগুলো পাই আপনাদেরকে এইগুলো নিয়ে শেয়ার করি, যাতে আমার সফলতা দেখে আরেকজন ইন্সপিরেশন পেয়ে পাখি পালন শুরু করতে পারে। তো আমার এই যে জিনিসটা দেখে আসলে এই পালনটা শুরু করছিলাম সেটা হচ্ছে এই যে এই ডাকটা আমার আসলে যতবার দেখি ততবারই মুগ্ধ হই। আর এই ডাকটা দেখেই কিন্তু এদের পালন শুরু করি, বলা চলে এই ডাকটাই আমি এদের ডাকের প্রেমে পড়ে আমি চাইনিজ সিলভার ডাব পালন করি। তো এখন যে কাজটা শুরু করব সেটা হচ্ছে কোন খাঁচাতে কয়টা ঘুঘু আছে সেটা দেখি, বাচ্চা কত বড় হয়ে গেছে। তো মাশাল্লাহ এইটা দিয়ে শুরু করলাম। এইটাতে 2টা বাচ্চা আছে একদম উপরে, এবং আমি কালকের রাতে লক্ষ্য করলাম যে ওর বাবা মা ডিমে চলে যাওয়ার কারণে এদেরকে আর রাখতে চাচ্ছে না। যাই বারবার এদেরকে এদের পালকগুলো তুলে ফেলার চিন্তাভাবনা করতেছে, বা এদেরকে খাঁচা থেকে বের করে দিবে এরকম চিন্তাভাবনা করতেছে। সো আপনারা যারা আসলে ঘুঘু পালন করেন এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ওদের বাবা মা ওদেরকে কতদিন পর্যন্ত রাখতে চায়। মাশাল্লাহ এইটা দেখেন বেশ বড়ই হয়ে গেছে। এবং যারা আসলে আমার কাছ থেকে ঘুঘু নিতে চাইছিলেন তারা আমার আবারও ভিডিও দেখে যদি মনে হয় ঘুঘু কিনতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আমি আসলে ঘুঘুর বাচ্চা দিতে পারবো আপনাদেরকে। দেখেন ভাই, আমি আসলে সবার তো নাম্বার রেখে দেওয়া বা আপনাদের আসলে কে কবে চাইছেন সেটা আমার মনে রাখা সম্ভব না, আমিও তো মানুষ। সেক্ষেত্রে আপনারা ভিডিও দেখে যদি নিতে চান, দেখেন মাশাল্লাহ আপনাদেরকে একটা জিনিস বললাম, দেখেন এই যে এদের বাচ্চা বের করলাম, আবার দেখেন নিচে এরা ডিম নিয়ে বসে আছে। তো লাভজনক যে 13-12 বর্ষে 13 বার ডিম বাচ্চা করে, অনেকে হয়তো বা বিশ্বাস করে না, কিন্তু এইটা প্রমাণ কিন্তু এইটাই ভাই।
এবং বাচ্চাগুলোরও হেলথ মাশাল্লাহ অনেক ভালো হয়েছে দেখলাম এই সিজনে। আসলে সিজন শুরু হয়েছে আর সবচেয়ে বড় কথা যে ব্রিডিং কোর্সটা করাইছি এটা কিন্তু অনেক উপকারে আসে। আর এই একটা পালন যার কোনো রেস্ট নাই, এরা কিন্তু এদের কোনো রেস্ট দিই না, আমি এদেরকে সারা বছরই ব্রিডিং করাই। আর আলহামদুলিল্লাহ আমি যতদিন থেকে পাখি পালন করি কখনো আমার বলা চলে যে হাতে গোনা 2টা 3টা এরকম হয়তো বা কখনো মারা গেছে। এবং আমার কাছে এমনও আছে যে উপরের যে এটা দেখলেন ওইটা আমার কিন্তু প্রথম ঘুঘু। আজকে আমার মোটামুটি 5 বছর থেকে ওরা কন্টিনিউ ডিম বাচ্চায় দেখেন, এদের দেখেন ডিমটা নিয়ে বসে আছে, আবার দেখেন বাচ্চাও আমি বের করতেছি। তো ঘুঘুটা ব্যাপারটা এরকম। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আজকে আমার প্রায় 6 বছর হচ্ছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওরা রেজাল্ট করতেছে। দোয়া রাখবেন আল্লাহ যেন ওদেরকে যুগ যুগ বাঁচায় রাখে। আর আমিও চেষ্টা করি ওদেরকে আমি সবসময় রাখবো, ওরা ডিম বাচ্চা করুক আর না করুক, ওটাই হচ্ছে আমার লক্ষ্মী। এবং ঘুঘুগুলন দেখেন আমি কিভাবে ধরতেছি, স্মুথলি আপনারা ঘুঘুগুলন ধরবেন, কারণ ঘুঘুর পাখা কিন্তু অনেক অনেক নরম। মাশাল্লাহ এই যে দেখেন 2টা বাচ্চা, এই 2টা বাচ্চা হয়তো বা কিছুদিনের মধ্যে বের হবে, কিছুদিন বলতে আজকে থেকে আরও 8-10 দিন পরে এরা বের হবে। তো এর আগে যে 11 নভেম্বর আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম তখন হয়তো কেউ কেউ এরকম ছোট ছিল, কারো বাচ্চা কেবল নিয়ে বসে আছে। দেখেন এখন আপনাদের এই বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, আর যেগুলো ছোট দেখছিলেন ওগুলো আজকে আমি সংগ্রহ করতেছি। যারা আসলে রেগুলার আমার ভিডিও দেখেন তারা আসলে জানতে পারবেন যে আমি কবে আমার পাখিগুলো ডিম দিল, কবে বাচ্চা ফুটলো, আবার কবে বাচ্চা সংগ্রহ করতেছি। A to Z আমি সবগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এই বাচ্চাটা নিচে পড়ে গেছে, তুলে দিলাম উপরে। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি বেশি ভালো লাগে যে অন্য কাউকে শেয়ার করতে চান সেই ক্ষেত্রে নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। আর যারা আসলে ভালো লাগে তারা জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং যাদের খারাপ লাগে আমাকে গালি দিতে ইচ্ছা করে গালিও দিতে পারেন কমেন্ট করে, আমার কোনো সমস্যা নাই। তারপরেও ভালোবাসা থেকে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে। এবং আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আর আমার যদি ভিডিওতে কোনো ভুল থাকে সেটাও আমাদেরকে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, ঘুঘু পালন এতই লাভজনক পালন, আপনাদেরকে বারবার বলে আসি, সেটা হচ্ছে এদের খাওয়া খরচ একেবারেই কম। আর খাওয়া কি খরচ কম, কিভাবে কম খরচে আপনারা খাবার তৈরি করবেন, এই যে এরা যে ডিম পারে, এই যে বাটিটা এইটা বানানোও আমি আপনাদেরকে দেখাই দিছি। তো এই একটা ঘুঘুর বাচ্চা দেখছেন কত দ্রুষ্টু যা লুকায় আছে, সব খুঁজছি, পরে দেখি যে এটা এড়াই গেল, এটাকে আবার ধরতেছি নতুন করে। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আমি A to Z আপনাদেরকে ভিডিও দিয়ে দিছি, আপনারা ভাই নিজ দায়িত্ব দেখে নেবেন। এই যে বাটিটা, ঘুঘুর যে বাটিটা আপনারা 5 টাকার মধ্যে দিয়ে কিভাবে সুন্দর করে বানাইতে পারবেন এটার ভিডিও আপনাদেরকে দিয়ে দিছি। তারপরেও আপনারা ভিডিওটা পুনরায় দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে আবারও আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। যারা আসলে ইউটিউবে ভিডিও দেখেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিই, আর যারা ফেসবুকে দেখেন তারা প্লে লিস্টে গেলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। মাশাল্লাহ এই যে এইখানে যে 8টা বাচ্চা পাইলাম, এই 8টা বাচ্চা পাইলাম, আবার কিছু ডিমে আসছে, কিছু বাচ্চা আসছে। আসলে ঘুঘুর তো একসাথে সব বাচ্চা নামে না, কিছু নামবে। এবং দেখেন বাচ্চাগুলোর হেলথও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। 8টা না, এখানে সরি 7টা। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে কালকে ইনশাল্লাহ আপনাদের সামনে ফিন্সের কয়টা ডিম থেকে বাচ্চা ফুটলো এবং কোন কোন বক্সে বাচ্চা আছে, ডিম আছে, এগুলো আপনাদেরকে দেখতে পারবেন। সো আপনারা অপেক্ষা থাকুন, কালকে দেখা হবে সুন্দর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।